আসসালামু আলাইকুম। মিজান মোটরসাইকেল বোর্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবর আজকেও আমি আপনাদেরকে পরিচয় করে দেবো পালসার টিডি অর্থাৎ ডাবল ডিস্ক। এই গাড়িটির টেকনিক্যাল স্পেক সম্পর্কে আমি আপনাদেরকে জানাই দেবো। তবে শুরু করা যায় আজকের ভিডিও। তো এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক। এর আমি টেকনিক্যাল স্পেসগুলো এখন আপনাদেরকে জানাই দিচ্ছি। আর ইঞ্জিন হচ্ছে টুইন স্পার্ক ডিটিএসআই ইঞ্জিন ডিএসআইভি। এর ডিসপ্লেসমেন্ট হচ্ছে 149 সিসি। আর ম্যাক্স পাওয়ার হচ্ছে 14 PS 8000 RPM। ম্যাক্স টর্ক হচ্ছে 13.4 Nm এবং 6000 RPM। ব্রেক, এর ব্রেকটা আমি দেখাই দিচ্ছি। এর ফ্রন্ট ব্রেক হচ্ছে হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ডিস্ক। এটা হচ্ছে 240 mm, সরি এটা হচ্ছে 260 mm। এটা হলো সামনের হাইড্রোলিক ব্রেক। এবং টায়ারটা হচ্ছে আপনার ফ্রন্ট টায়ার হচ্ছে 90/90/17 টিউবলেস টায়ার। পিছনের শক আপটা হচ্ছে এটা হলো হাইড্রোলিক শক আপ পিছনে, সরি এটা হলো হাইড্রোলিক ব্রেক। আর পিছনে হাইড্রোলিক ব্রেকটা হচ্ছে 230 mm ডিস্ক হচ্ছে হাইড্রোলিক ব্রেক। এবং পিছনের টায়ারটা হচ্ছে টিউবলেস টায়ার। এটা হলো 120/80 টিউবলেস। 2022-এর সেরা গাড়ি আর কি, সেরা মডেল। এর সাসপেনশন হচ্ছে ফ্রন্ট সাসপেনশন হচ্ছে টেলিস্কোপ। এটা হচ্ছে ফ্রন্ট সাসপেনশন, টেলিস্কোপ উইথ এন্টি ফ্রিকশন বুশ। এটা হচ্ছে পিছনের শক আপ, টুইন সাসপেনশন উইথ নিট্রক্স শক। ফুয়েল ট্যাঙ্ক, এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক 15 লিটার, রিজার্ভ হচ্ছে 3.2 লিটার। ডুয়েল ডিস্ক ব্রেক, এই ডুয়েল ডিস্ক ব্রেক সামনে এবং পিছনে। ডুয়েল ডিস্ক ব্রেক, টিউবলেস টায়ার এবং নিট্রক্স শক আপ এবং নিট্রক্স শক। তো এর কালার হচ্ছে 3টি। এটা হচ্ছে ব্ল্যাক রেড, ব্ল্যাক ব্লু এবং ব্ল্যাক হোয়াইট। এটা ড্যাগার্স ডিজাইন। আপনার এটা হচ্ছে হেডলাইট 12 ভোল্ট ডিসি হেডলাইট। তো এটা ফ্যামিলির জন্য একটা পারফেক্ট গাড়ি, কমন গাড়ি, বাজারে সেরা গাড়ি আর কি। ডাবল ডিস্ক, পালসার ডাবল ডিস্ক বর্তমান সময়ের সেরা গাড়ি। আপনি সুন্দর একটা নিতে চাইলে সুন্দর একটা বাইক, এটা যদি নিতে চান তো এটা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এটা নেওয়ার জন্য আপনাকে যোগাযোগ করতে হবে আরফিন মোটরস, লালবাগ 4তলা মোড়, রংপুর। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের পালসার ডাবল ডিস্কের টেকনিক্যাল স্পেসগুলো জানাই দিলাম। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।